হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আমরা দেখব যে পানি গরম করা জগ কিভাবে মেরামত করা যায়। আপনাদের যাদের পানি গরম করা জগ পড়ে আছে, কিছুদিন ব্যবহার করার পরে এগুলো নষ্ট দেখাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ধরনের পানি গরম করা জগ মেরামত করে নিতে পারবেন। যেহেতু এখন শীতের সময়, আমাদের কিন্তু এই জগগুলোকে প্রয়োজন পড়ে যাচ্ছে। মূলত এই জগগুলোতে আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে পানি গরম করে। আমরা পানি গরম করে চা খাই, পানি গরম করে গোসল করি এবং পানি গরম করে এখানে ডিম সিদ্ধ বা অন্য অনেক কিছুই করে থাকি। তো এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি আনা হয়েছে। তো আপনারা যারা জগ মেরামত করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিজেরাই এই জগগুলোকে মেরামত করতে পারবেন, কোনো মেকারের প্রয়োজন হবে না। তো চলুন আমরা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। এই জগটাকে আমরা কিনেছিলাম 6 মাস আগে। এই জগটা যখন কিনেছিলাম তখন কিন্তু ভালোই চলছিল। এখন 6 মাস পরে এই জগটাকে যদি আমরা ব্যবহার করতে যাচ্ছি, তখন কিন্তু আমাদের জগটা আর কাজ করছে না। আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। জগের একটি ইন্ডিকেটর থাকে এবং ভিতরে 2টা চামচ থাকে, আর এখানে হচ্ছে এসি ওয়্যার 220 ভোল্টের একটা লাইন থাকে। তো আশা করি দর্শক বুঝতে পেরেছেন জগের মধ্যে কি আনুষঙ্গিক থাকে। তো এটা আমাদের 220 ভোল্টের লাইন, সেটা আমরা দিয়ে দিলাম একটা সিরিজ বোর্ডের লাইনে 220 ভোল্টে। দেওয়ার পরে দেখুন এখানে কোনো সিগন্যাল জ্বলছে না, বাট এখানে যদি আমরা পানি দিচ্ছি তারপরেও কিন্তু পানিটা গরম হচ্ছে না। কি কারণে হচ্ছে না আমি আপনাদের একদম খোলাসা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর জগটিকে ঠিক করার জন্য আমাদের যেটি করতে হবে, জগের এই যে পিছনের দিকে যে খাপটি আছে, এই খাপটিকে খুলে ফেলতে হবে। তো বাট এটা খোলার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এসি কর্ডটি একদমই খুলে আছে, যেখানে আমাদের কোনো লাইন নেই। এখানে যে ইন্ডিকেটরটি আছে, এই ইন্ডিকেটরের যে লাইনগুলো সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে না, সবগুলোই বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এখানে 2টা টার্মিনাল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আগে যে আমরা দেখালাম জগের মধ্যে যে 2টা চামচ আছে, এই চামচের 2টা টার্মিনাল, যেটাই হচ্ছে আমাদের পানিটাকে হিট বা গরম করে থাকে। তো এখন আমাদের এই জগটিকে মেরামত করার জন্য আমরা যদি এই ওয়্যারটি ইউজ করে থাকি বা দেখে থাকি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ওয়্যারটি খুবই লরমানের। এটা কোম্পানি করে থাকে, তার কারণ হচ্ছে কোম্পানি খুব অল্প দামের মধ্যে এই জগগুলোকে তৈরি করে থাকে, যার কারণে তারা খুব স্বল্প খরচে যেন কমপ্লিট করা যায় তার জন্য এই ওয়্যারটি দিয়ে থাকে। তো এই জগটা হচ্ছে খুবই একটা রিস্কি জগ। আপনারা যারা ব্যবহার করেন তাদের জন্য আমি বলছি, অবশ্যই সাবধানতার সাথে এই জগটিকে ব্যবহার করবেন। এখানে যে জ্যাকপুটটি দেখতে পাচ্ছেন, এই জ্যাকপুটটি আমরা এসি লাইনে যেহেতু দেই, সেখানে কিন্তু কারেন্টের একটা স্পার্ক করে। যখন আমরা লাইনে দেই ভালো থাকে, তখন কিন্তু এখানে স্পার্ক করে। কারণটা হচ্ছে এই জ্যাকপুটটি খুবই লরমান। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে মরিচা ধরে গেছে, আর এটা খুবই লরমানি দেখাই যাচ্ছে। তো বাট আমরা কখনোই চাইবো না যে এখানে স্পার্ক করতে করতে এখানে আগুন ধরে যাক বা কোনো দুর্ঘটনা হোক। সেজন্য আমরা অবশ্যই এই নষ্ট হয়ে যাওয়ার পরে অবশ্যই এই এসি কর্ডটার এই ওয়্যারটা বাদ দিয়ে দিব। তো আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি। এই পরে যে ইন্ডিকেটরটি আছে, ইন্ডিকেটরটিকে আমরা এখান থেকে চাপ দিয়ে এটাকে আমরা খুলে ফেলছি। দেখুন ইন্ডিকেটরের যে লাইনটা সেটা কিন্তু কিছুই নেই। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ইন্ডিকেটর নিলাম, সেই ইন্ডিকেটরটা কিন্তু একদমই লাইনটা বিচ্ছিন্ন হওয়া, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেজিস্টর। তো রেজিস্ট্যান্সটা হচ্ছে আমাদের 100K রেজিস্ট্যান্স দেওয়া ছিল। তো এখানে আমরা ইন্ডিকেটর এবং রেজিস্টর 2টা পুড়ে গেছে বোঝাই যাচ্ছে। তো এটাকেও আমরা বাদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ওয়্যারের বদলে যে ওয়্যারটা আমাদের খুবই লরমান, সেই ওয়্যারটা আমরা বাদ দিয়ে এই ধরনের একটা ওয়্যার নিয়ে নিব, যে ওয়্যারগুলোতে একটু ফেসগুলো ভালো দেখা যাবে, বেশি দেখা যাবে, এবং তামার ফেস অবশ্যই হতে হবে। তো আমাদের এই রকম ওয়্যার নিব। যদি আমাদের পারি আরও ভালো ওয়্যার নিতে পারি, কোনো সমস্যা নেই। যদি যতটাই পারবেন ভালো ওয়্যার ইউজ করার চেষ্টা করবেন। তো প্রথমে আমাদের যেটি করতে হবে, এরকম 2 গজ ওয়্যার নিতে হবে এবং ওয়্যারের এই মাথায় একটি 2 পিন জ্যাক ব্যবহার করতে হবে। এই 2 পিন জ্যাকটি হচ্ছে খুব অল্প দামের মধ্যেই, 15 টাকা দাম। আপনি চাইলে এর চাইতেও ভালো মানের পাওয়া যায় 30-40 টাকার মধ্যে, সেই রকমও 2 পিন জ্যাক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়।
জ্যাকপুটটিকে লাগানো হয়ে গেলে আমরা এখানে যে জ্যাকপুটের মাথা, সেই মাথাটা আমরা নিয়ে নিলাম। এখানে আমাদের দুইটি শর্ট ওয়্যার, এরকম ছোট ওয়্যার কেটে নেবেন, ইউজ করতে হবে। তো এইটা আমরা এখানে এই তারের সাথে, ওয়্যারের সাথে ইউজ করছি, পেঁচিয়ে নিচ্ছি। এখানে কালোটাতে একটা করে নিলাম, দেখতে পাচ্ছেন, এবং এখানে লালটাতে আমরা করে নেব, পেঁচিয়ে নেব, যোগ করে নিলাম। এখন শর্ট দুইটা ওয়্যারও যোগ করে নিয়েছি। এখন এটা আমরা করব এইখান দিয়ে যে তারের যে গ্রুপটা ছিল সেই গ্রুপ দিয়ে আমরা এইটিকে বের করে নেব। নেওয়ার পরে আমাদের এই শর্ট ওয়্যারগুলো থাকবে এরকম, আর যে মেইন ওয়্যারগুলো এইগুলো আমাদের এই টার্মিনালে লাগাতে হবে। তো তার আগে আরও একটা আপনি কাজ করবেন, সেটা হচ্ছে এখানে একটা গিটটা দিয়ে নেবেন, যাতে করে ওয়্যারগুলো ছুটে না যায়। এইভাবে একটা গিটটা দিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমি করে নিলাম, এখানে কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনাটা থাকলো না। ঠিক আছে, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের প্রয়োজন পড়বে একটি রেজিস্টর। এই রেজিস্টরের মান হচ্ছে 100K বা 100K, আর এইটা হচ্ছে 10 mm এর একটা ইন্ডিকেটার, লাল ইন্ডিকেটার এলইডি। এইটা আমাদের প্রয়োজন পড়বে, এই দুইটা আমাদের লাগবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা এই দুইটা ওয়্যার, যেই দুইটা আমরা যোগ করে নিয়েছি বা ফেস বের করে নিয়েছি, এই দুইটা কি করব দেখিয়ে দিচ্ছি। এই যে টার্মিনালটা আছে, এই টার্মিনালে আমরা এভাবে পেঁচিয়ে লাগিয়ে দেব এই নাটের নিচে। এরপরে আমরা এই স্ক্রু নাটটি এটা একটু টাইট দিয়ে নেব। আমরা টাইট দিয়ে নিয়েছি এবং ভালোভাবে একটু টাইট দিয়ে নেবেন। এরপরে এই যে কালোটা যেটা আমরা নিলাম, এইটাও আমরা এখানে পেঁচিয়ে নেব, নাটের নিচ দিয়ে পেঁচিয়ে নেব। নেওয়ার পরে এই নাটটাকে পেঁচ দিয়ে নেব। এরপরে আমাদের এখন যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এই যে সিগন্যাল এবং সিগন্যাল ইন্ডিকেটর এবং এই যে রেজিস্ট্যান্ট। এখন এইটাকে লাগানোর জন্য আমরা দুইটা টার্মিনাল এখানে দেখতে পাচ্ছি এলইডি লাইটে, এখানে আমরা একটাতে রেজিস্টরটি পেঁচিয়ে নেব। ঠিক আছে, নেওয়ার পরে আমাদের এই রকমটা হয়ে যাবে। দেখুন এইরকমটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে এলইডি লাইটের হচ্ছে একটি টার্মিনাল, আর এখানে রেজিস্ট্যান্সের একটা টার্মিনাল। এই দুইটাতে আমরা যে শর্ট দুইটা ওয়্যার লাগিয়েছি সেই দুইটা পেঁচিয়ে লাগিয়ে দেব। আপনারা চাইলে সোল্ডারিং আয়রন দিয়েও করতে পারেন। তো আমি এখানে পেঁচিয়ে লাগিয়ে দিচ্ছি। এখানে কালোটা দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে যে ইন্ডিকেটরটা যেটা যে জায়গায় থাকে সেই জায়গায় আমরা এই যে গ্রুপে এখানে লাগিয়ে দেব। দেওয়ার পরে দেখুন আমি আপনাদের একটু বলে দিই, এটা হচ্ছে এসি কটের লাইন। এই লাইনটা আমরা দিলাম এই টার্মিনালে এবং এই টার্মিনালে। এখান থেকে একটি ওয়্যার সিগন্যাল ইন্ডিকেটরের রেজিস্ট্যান্সে লাগিয়ে দিয়েছি এবং এখান থেকে একটি ওয়্যার সেটা আমরা সিগন্যাল ইন্ডিকেটরের একটি লাইনে লাগিয়ে দিয়েছি। আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এইটিকে কভারটা লাগিয়ে দিব। তো লাগিয়ে দিলাম। দেখুন দর্শক বন্ধুরা, এখন আমরা এই জগের মধ্যে একটু পানি দিয়ে নেব। তো আমরা এখানে পানিটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের যে এসি কটটা, এটা কিন্তু এখন আর সিরিজ লাইনে দেওয়া যাবে না, এটা আমরা ডাইরেক্ট এসি লাইনে দিয়ে দিব। তো এসি লাইনে আমরা দিয়ে দিলাম 220 ভোল্টের লাইনে। দেওয়ার পরে দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু যে সিগন্যাল ইন্ডিকেটরটা এটা কিন্তু জ্বলে উঠেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এখন এই সিগন্যাল ইন্ডিকেটর জ্বলার পরে আমরা দেখব যে এখন পানিটা গরম হয় কিনা। এখন এর মধ্যে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কখনোই এই পানি দেওয়া অবস্থায়, কারেন্ট দিয়ে রাখার অবস্থায় আমরা কখনো এখানে হাত দিব না। হাত দিলে কিন্তু আমাদের শর্ট করবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন।